আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। অনেক দিন আমাদের ইউটিউব চ্যানেল আমরা দেখিনি, তো আজকে আমরা অনেক রকম টিয়া পাখি দেখছিলাম। এমনকি আমাদের বাসায় 2টা টিয়া পাখি আছে, একজন ছেলে একজন মেয়ে। তাদের আবার হাতও দেওয়া যায়, কিন্তু তাদের পায়ে জিপ বাঁধা, আর তাদের সানফ্লাওয়ারে এর বিচি খাওয়াতে নিষেধ করছে। সানফ্লাওয়ার মানে সূর্য সূর্য মানে জানো কি, সূর্যমুখী ফুল। সানফ্লাওয়ার ছোট করে আমি সূর্য বলছি। আর দেখে এই যে ফুল হাতে জামা পরে আসে, যাতে কিছু না করে। আর এইগুলাকে আর এইটাকে আমার অনেক পছন্দ হয়েছে, কারণ এটা অনেক বড় সড়ো। কিন্তু ডাক্তার রেকর্ড করতে পারলে আমাদের না কতই ভালো হতো। আর এই পাখিটা আমি দেখে নিয়ে, আর আমাদের বাসায় এত বড় একটা পাখি আসে, এই যে উড়ে